আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, আজকের প্রতিবেদনের পুরোটা সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরাদ হোসেন, ক্যামেরায় আরিফুল ইসলাম আরিফ। দর্শক বন্ধু, আজ আমি উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার চন্দনগাতি গ্রামের সিয়াম ভাইয়ের ছাগলের খামারে। আপনারা অনেকেই আজকের এই প্রতিবেদন দেখে আশ্চর্য হবেন এই জন্য যে একজন স্কুল পড়ুয়া ছাত্র লেখাপড়ার পাশাপাশি তার বাসায় শুরু করেন একটি খামার, যে খামারে ছাগল ও বাচ্চা দিয়ে এখন প্রায় 21টি। ছাগলের ফার্মটি আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সেই সাথে সিয়াম ভাই এই ছাগলগুলো আসলে কিভাবে লালন পালন করছেন, আয় ব্যয় সহ সকল প্রকার টুকিটাকি গুরুত্বপূর্ণ বিষয়গুলো সিয়াম ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকবেন। তাহলে দর্শক বন্ধু, চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সিয়াম ভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছেন। ছাগল পালনের শুরুটা কবে থেকে আর কিভাবে আর কি? আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন থেকেই শুরু। আমার টিফিনের টাকা গুছিয়ে গুছিয়ে একটা ছাগল কিনেছিলাম, তারপরে বাড়ি থেকে একটা কিনে দিয়েছিল, সেটা থেকে খামারের যাত্রা শুরু। সেটা কত সালের দিকে? এটা কোভিড-19 2020 সালে। 19-20 মানে যখন করোনার প্রথম আবির্ভাব হয় তখন না? তার মাঝামাঝি, প্রথম বছর দ্বিতীয় বছরের মাঝামাঝি সময় থেকে শুরু করা। শেষ পর্যন্ত স্কুলগুলো বন্ধ ছিল, স্কুল বন্ধ ছিল, ক্লাস ছিল, সেই ফাঁকে ছাগল। সেই ফাঁকে মানে উত্তম একটা আইডিয়া ছিল মাথার মধ্যে যে এই যে লেখাপড়ার যে সময়টা, স্কুল বন্ধ, প্রাইভেট কোচিং সবই বন্ধ, সেই সময়টা যেন নষ্ট না হয়। একটা কিছুর মধ্যে দিয়ে থাকলে হয়তো সেই সময়টাও একদিক কাজে লাগবে, অন্যদিকে আর্থিক একটা ব্যাকআপও দিতে পারো পরিবারকে। এইটা চিন্তা থেকে মনে হয় শুরু করা। জি, এটা থেকেই শুরু করা। আচ্ছা, প্রথমে দুইটা দিয়ে শুরু করা ছিল? হ্যাঁ, দুইটা দিয়ে শুরু করা ছিল। মানে কত টাকার ছাগল ছিল সেটা? আমার দুইটা 14,000 টাকার ছাগল ছিল, দুইটায় 7,000 টাকা করে কিনছি। 7,000 করে কেনা পার পিস। একটা প্রথমে বাচ্চা দিছে, আরেকটা রানিং ছিল, মানে এর আগেও অন্যের বাড়িতে মনে করেন বাচ্চা দিছে। এটা কি মানে ছোট যেটা কেনা ছিল ওটা কি বাচ্চা কেনা ছিল? অ্যাডালি ছিল। আসার পরে 3-4 দিনের মধ্যে প্রেগনেন্ট হয়েছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ওটার থেকেই শুরু। প্রথমে দুটা ছাগল থেকে বাচ্চা পাওয়া গেল কয়টা? দুটা পেলেন প্রথমে? দুটা চারটা না একটা দুটা না, প্রতিটার থেকে দুইটা করে হয়েছে। দুইটা করে মানে দুই চারটা বাচ্চা পেলেন প্রথমে। এই চারটা বাচ্চা কি আপনার কয়টা, তার মধ্যে পাঠি ছিল কয়টা ফাটা ছিল? একটা পাঠা একটা পাঠি, এরকম করে। মানে একটা পাঠা একটা পাঠি? হ্যাঁ, যখন জোর মিলেই আসছে। জোর মিলে আসছে। সিয়াম ভাই, এখন আপনার ছাগল কতগুলো? আমার ছাগল আছে এখন গারোলার ছাগল দিয়ে 19টা। গারোলার ছাগল দিয়ে 19টা? হ্যাঁ। তো তার মধ্যে বিশেষ করে আপনার এই ছাগলগুলোকে কি ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন? আমার এই ছাগলগুলোকে 2 বেলা খাবার দিচ্ছি, দানাদার খাবার, খড় কাটিং আছে, আর অ্যাঙ্কারের খোসা, গমের ভুসি, চিটাগুড়, আর পানি দিয়ে মিক্সচার করা আছে। সামান্য পরিমাণ একটু খাবার ছোটা দিই। খাবার ছোটা, এটা সামান্য পরিমাণ। আর পানিটা দিয়ে যে মাখা দিচ্ছেন, এটা কি গা মাখা? গা মাখা। বেশি পানি দেওয়া যাবে না, পানি দেওয়া যাবে না, পানি একদম কমও দেওয়া যাবে না। আর এটা কয় বেলা দিচ্ছেন? 2 বেলা। 2 বেলা, সকাল আর বিকেল? সকাল আর বিকাল। সকাল কটার দিকে দিচ্ছেন? সকাল 8টার দিকে। সকাল 8টার দিকে দেওয়ার পরে আপনার সারাদিন আর কিছু দিচ্ছেন না? না, সারাদিন আর কিছু দেওয়া হচ্ছে না। দুপুরের দিকে কাঁচা ঘাস দেওয়া হচ্ছে। কাঁচা ঘাস যদি ছাগল বাচ্চা প্রসব করে থাকে ওই টাইমে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমাদের এখানে ঘাস খুব সংকট। আচ্ছা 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 আচ্ছা, ঘাসের তো সংকট। হ্যাঁ। কি ধরনের ঘাসগুলো দিচ্ছেন? নেপিয়ার, পাকচুং আছে, যারা ঘাস আছে। আচ্ছা, এই ঘাসগুলো এটা দুপুরে শুরু দিচ্ছেন? দুপুরে দেওয়ার পরে আর সন্ধ্যার দিকে আবার দানাদার খাবার দিয়ে ঘরে উঠাই দিচ্ছেন। এই যে আপনার দানাদার খাবারটা দিচ্ছেন, প্রতি মাসে আপনার কি পরিমাণ টাকার দানাদার খাবার লাগছে? আমার প্রতি মাসে বলতে ওইরকম কোনো এস্টিমেট নাই, তো তাও 3-4 হাজার টাকা খরচ হয় আর কি। খরচ হচ্ছে। আপনার ঘরটা তো ভাঙা নিয়ে আসছেন? হ্যাঁ, খড়টা ভাঙা নিয়ে আসছি। আমরা অনেক জায়গায় দেখছি মানে নিজেরাই কাটছে খড়টা। হ্যাঁ, 1 বছর আমি নিজের হাতেই কাটছি, কিন্তু ওটাতে মনে করেন এখন ছাগল একটু বেশি হয়ে গেছে, কাটতে একটু কষ্ট হয়। কাটতেও কষ্ট হয় এবং নষ্ট করে। হ্যাঁ, আর মেশিন দিয়ে ভাঙালে ওটা তো অনেকটা ভুসির মতো হয়ে যায়। ভুসির সাইজে হয়ে যায়, জিরো সাইজ। আমি দেখেছি যে ভুসি আর আপনার খড় ভাঙানো, এটা মানে একসাথে মাখায় দিলে বোঝার উপায় থাকে না যে কোনটা ভুসি আর কোনটা খড়। এবং
ছাগল কিন্তু সেই ক্ষেত্রে ভুসি মনে করেই খাচ্ছে, গমের ভুসি মনে করে খুব সুস্বাদু, মানে পুরোটাই খেয়ে নিচ্ছে। যখন আপনি ভাঙা দিচ্ছেন তখন নষ্টটা কম হচ্ছে। আর আপনার ঘাসটা কি আপনার আবাদ করা আছে না কিনা দিচ্ছেন? আমার সাইডে জায়গা আছে, ওই সাইডে আমি কিছু কাটিং লাগাইছি, ওইখান থেকে ঘাস খাওয়াচ্ছি, কিন্তু এখন ঘাসটা মানে ফুরিয়ে গেছে, এখন আমি কিনে আনছি বাইরে থেকে কিনে আসছেন। এটা ঘাসটা কিভাবে ক্রয় করেন? ওই ঘাসটা আর কি হোম ডেলিভারি দেয়, মানে বাসায় বাসায় দিয়ে যায়। আচ্ছা, মানে যারা ঘাসের ব্যবসা করে তারা এসে বাড়িতে এসে দিয়ে যাচ্ছে। ওইটা আপনার মাসিক হিসেবে টাকা দিচ্ছেন না প্রতিদিনের টাকা? প্রতিদিনের টাকা 15 টাকা আটি, প্রতি আটি 15 টাকা। আচ্ছা, এক আটি মোটামুটি কতক্ষণ চলে? 2 দিন কি যায়? না, এক আটি আপনার আমার 19টা ছাগলকে 2 আটি ঘাস কেটে দিলে একদিন মেকআপ হয়ে যায়। ছাগল পালনের সাথে সম্পৃক্ত প্রায় 2 থেকে আড়াই বছর চলছে রানিং চলছে। তো সেই ক্ষেত্রে না যথেষ্ট অভিজ্ঞতাও আছে, মোটামুটি এখনো শেখার উপরেই যদিও আছেন, তাও মোটামুটি এখন একটা ধারণা এসে গেছে। ছাগলের এখন নিজের জিনিস একটু কিছুটা বুঝতে পারছেন। তো সেই ক্ষেত্রে আপনার এই যে 2-2.5 বছর ছাগল পালন করছেন, এই ছাগলগুলোর মধ্যে বিশেষ করে কি ধরনের রোগগুলো দেখতে পেয়েছেন? ছাগলের তো প্রধান রোগ হলো পিপিআর। এখন পর্যন্ত আক্রান্ত হয়নি আমার ছাগল, আগে থেকে ভ্যাকসিন করা আছে। আচ্ছা, কিন্তু এই ভ্যাকসিনগুলা তো পশু হাসপাতাল থেকে আমরা সঠিক সময় পাই না। আচ্ছা, আর কি ওইখানে মনে করেন একটা ওষুধের জন্য গেলে ওরা অনেক করে। আচ্ছা, মানে বাইরে থেকে কেনার জন্য প্রেসক্রিপশন করে দেয়, মানে ওইখানকার ওষুধ আমরা পাই না আর কি। আচ্ছা, তো আমি জানি যে 1 বোতল ঔষধ 50 টাকা হলে পাওয়া যায়, যেটা আপনার 100 ছাগলকে ভ্যাকসিন দেওয়া যায়। জি। তো এটা বাইরে থেকে যদি কেউ কিনতে যায় সেটা কত টাকা মতো খরচ হয়? বাইরে থেকে আসলে ওই গ্রাম্য যে ডাক্তারগুলা থাকে ওরা ওইখান থেকে 50 টাকা করে একটা ওষুধ নিয়ে আসে, ইনজেকশন। ওইটা বাড়িতে আনলে তাকে কিছু খরচ দিতে হয় আর কি, মানে তাকে একটা ভিজিট দিতে হয়। সে কত টাকা নেয় মোটামুটি? সে বাড়িতে আসলে মনে করেন 300-400 এরকম অ্যামাউন্টে টাকা নেয়। যতগুলো ছাগল আছে সবগুলোকে ভ্যাকসিন করে তারপরে চলে যায়। আচ্ছা, তো ছাগলগুলো তো মোটামুটি কৃমি ট্যাবলেট দিচ্ছেন? হ্যাঁ, প্রতি 3 মাস পর কৃমিনাশক দেওয়া হচ্ছে। হ্যাঁ। আর এই ছাগলগুলোকে কৃমিনাশক না করাইলে সময় মতো হিটে আসে না, আর গ্রোথও অতটা হয় না, ছাগলগুলোর শরীর শুকনা থাকে এবং পেটেও বিভিন্ন ধরনের সমস্যাই দেখা যায়। বিশেষ করে আপনার যে করে পাতলা পায়খানা জনিত অনেক, এবং চোখ দিয়ে কেতরানো একটা আসে, ময়লা জনিত একটা আসে, ওটা ভাইরাস জনিত পরে আস্তে আস্তে খামারে ছড়ায় যায়। এটা কৃমি থেকে হয়? কৃমি থেকে। আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে বিশেষ করে যেগুলো প্রেগনেন্ট ছাগল, গর্ভধারণ করা ছাগল, সেগুলো কি আপনার কৃমি ট্যাবলেট দেওয়া সম্ভব? এটা যখন বাচ্চা প্রসব করবে তখন দিতে হয়, বাচ্চা যখন পেটে থাকে তখন দিলে ছাগলের ক্ষতি হয়। না দেওয়াই ভালো। মানে সেক্ষেত্রে দেওয়াটাও রিস্ক, মানে ওটা দেওয়াই যাবে না। তো সেক্ষেত্রে না দেওয়াই ভালো। অন্যান্য ছাগলগুলোতে দিতে পারছে? হ্যাঁ, অন্য সব খাসি বা পাঠা ওগুলাকে 3 মাস পরই দিতে হবে। বর্ষা মাস, বিশেষ করে ছাগলের ওই সময় খাবার বিশেষ সংকটই থেকে যায় বলা যায়। একদিকে ঘাস থাকে না, তারপরে দানাদার খাদ্য আনতেও কষ্ট বেশি পড়ে। সেই সময় ছাগলগুলো কিভাবে রাখছেন? সেই সময় বর্ষাকালীন সময় মানে ওই মাসের আগে আমি অধিক পরিমাণে খড় কাটিং করে বস্তা বন্দি করে রাখি, এবং ভুসি বেনের ডাম বা বস্তা করে রাখি। কিন্তু ছাগলগুলো অতিরিক্ত মনে করেন ঘাসও পাচ্ছে না, আর পাতা, ছাগলের তো প্রিয় খাদ্য পাতাটাও তো ওইটা আমি পাচ্ছি না, খুব কম পাওয়া যায়। বর্ষার যাবার পরে ছাগলের কোনো সমস্যা কি দেখা যায়? ছাগলের প্রধান সমস্যা বর্ষাকালীন এর পরে পাতলা পায়খানাটা বেশি হয়, তারপরে অতিরিক্ত জ্বর ওঠে, ঠান্ডা, পায়ের খুরের ভেতর দিয়ে ঘা হয়, বুকের নিচে ঘা হয়। আচ্ছা, সেই ক্ষেত্রে কি ধরনের চিকিৎসা দিচ্ছেন? সেই ক্ষেত্রে ঘাটা হইলে আমি মানুষের যে কাঁটা আছে ওগুলা লাগাইলে সেরে যায় 2-3 দিনের মধ্যেই। আচ্ছা, ওগুলা সেরে যাচ্ছে? হ্যাঁ, ওগুলা সেরে যাচ্ছে। পায়ের মানে বিশেষ খুরের খোপে কেমনে লাগাচ্ছেন? ওই খুরের খোপে আপনার ওই যে কটন বার বা কোনো লাঠি জাতীয় ওটাতে কাপড় করে ওটা পরিষ্কার করে তারপরে ওই ক্রিমটা লাগাচ্ছেন, তাই ঠিক হয়ে যাচ্ছে? হ্যাঁ, ঠিক হয়ে যাচ্ছে। আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে শীতকালে, বিশেষ করে শীতকালে আপনি তো আবদ্ধভাবেই পালন করছেন ছাগলগুলো,
এটা আপনার মাঠে তো আর চড়াচ্ছেন মাঠে না। চড়াচ্ছি না, এখানেই থাকছে সারা এখানেই। সেই ক্ষেত্রে আপনার শীতকালে, আমি জানি যে শীতকালে ছাগলের জন্য বা ভেড়ার জন্য সবচেয়ে বিপদ একটি সময় বলা হয়। হ্যাঁ, বিপদই। এবং সেই সময় পর্যাপ্ত পরিমাণে বাচ্চা ছাগল মারা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সেই সময় শীতকালে আপনার ছাগলগুলো কিভাবে রাখছেন? আমার এ পর্যন্ত শীতকালে কোনো ছাগল মারা যায়নি, একটা ছাগল মানে গ্যাস কম করে মারা গেছে। তাছাড়া শীতকালে ঘরের চারপাশে কাপড় দিয়ে করে রাখা হয়, আর ছাগলের যে ফ্লোরটা আছে ফ্লোরে খড় বা ঘাস জাতীয় কিছু পেরে দিলে ছাগলটা ওমে থাকে। আর বাচ্চা যেগুলো শীতে যদি কোনো বাচ্চা হয় সেই ক্ষেত্রে সেই বাচ্চারা কিভাবে রাখছেন? বাচ্চাগুলাকে আসলে ছোট ছেলে মেয়েদের যে সোয়েটার বা জামা কাপড়গুলো আছে ওগুলা পরা রাখলে ভালো হয়, মানে ঠান্ডায় অতটুকু মানে আক্রমণ করতে পারে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ঠান্ডার হাত থেকে ছেপ রাখার জন্য বাচ্চাদের যে জামা কাপড়, বিশেষ করে আপনার মোটা বা গরম পোশাক, সেগুলো গায়ে দেওয়া রাখলে মোটামুটি শীত থেকে অনেকটা সুস্থ থাকে, ভালো থাকে। আপনি তো মোটামুটি 2-2.5 বছর ধরে ছাগল পালন করছেন, তো আপনি এর মধ্যে লাভ কেমন দেখছেন? লাভ ছাগলে গরুর চাইতে আমি মনে করি যে ছাগলে লাভ বেশি আর কি। আচ্ছা আচ্ছা। ছাগলে প্রতি 6 মাস পর পর আপনি 2টা করে বাচ্চা পাবেন উঠে, আর যদি ব্ল্যাক বেঙ্গল বা দেশীয় জাতের যদি ছাগল পালন করে অধিক বাচ্চা পাওয়া সম্ভব আর কি। মোটামুটি বছরে এখান থেকে কত টাকা মানে লাভ করা সম্ভব? আমার কাছে মনে হয় 5টা যদি ছাগল থাকে তার থেকে যদি 2টা করে বাচ্চা হয় প্রতি বছরে, তাহলে 20টা বাচ্চা হইলো, 20টা বাচ্চা সর্বনিম্ন 5,000 টাকা করে হইলেও 1 লাখ টাকা আয় করা সম্ভব। 1 লক্ষ টাকা আয় করা সম্ভব। আপনি তো একজন স্কুল পড়ুয়া ছাত্র, ক্লাস 10-এ পড়ছেন। ক্লাস 10-এর পরীক্ষার্থী 2022 সাল। তো আসলে এই যে লেখাপড়ার মাঝে হঠাৎ করে ছাগল পালনের দিকে আগ্রহীটা কেন, কি জন্য আর কি? এটা আসলে করোনাকালীন সময়ে যখন স্কুল কলেজ বন্ধ ছিল তখন আমি 2টা ছাগল কিনি আর কি। ওটার থেকে শুরু, শখের মাধ্যমে শুরু হয়েছে, এখন মোটামুটি বাণিজ্যিক আকারে রূপান্তরিত হচ্ছে। আচ্ছা, বাণিজ্যিকভাবে এখন শুরু হয়ে গেছে। আপনি তো ছাগল বিক্রি করছেন তো এখান থেকে? হ্যাঁ, বিক্রি করছি, 2টা বিক্রি করা হয়েছে কিছুদিন আগে। যখন টাকার প্রয়োজন হচ্ছে তখনই বিক্রি করছেন না বছর শেষে একবারে 8-10টা যা হচ্ছে একবারে বিক্রি করছেন? আসলে টাকার জন্য বিক্রি করছি না, বছরে এখন মনে করেন ছাগল অতিরিক্ত হয়ে গেলে খাদ্য খরচও বেশি হয়ে যায়। সেই ক্ষেত্রে মোটামুটি যখনই প্রয়োজন হচ্ছে এবং বেচার জন্য মোটামুটি উপযোগী হয়ে গেছে তখনই বিক্রি করে দিচ্ছেন? জি জি। আপনার এই খামারটি নিয়ে বিশেষ করে ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যৎ পরিকল্পনা আরো উন্নত জাত নিয়ে কাজ করার, আর খামারটা আরো বড় করা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তো মোটামুটি সবই ক্রস। হ্যাঁ, ক্রসবিট। এটার থেকে আমি উন্নত জাতে রূপান্তরিত করছি আর কি। এখান থেকে? হ্যাঁ, এখান থেকে। আশা করি অনেক ভালো করছেন। যদিও এর মধ্যে আমার একটা ছাগলের বাচ্চা আছে, অনেক ভালো একটা পার্সেন্টের বাচ্চা এসেছে, তোতাপুরি জাতের, 99%ই বলা চলে। আমি দেখেছি সেটা, এবং আমার কাছে মনে হয়েছে যেটা অরিজিনালি অরিজিনালের মধ্যে দেখা যায়, ওইটাই সেটা। হ্যাঁ, একদম অরিজিনাল। এটার বয়স কতদিন চলছে? এটার বয়স প্রায় 2 মাস। 2 মাস চলছে। 2 মাস চেয়ার বয়স। এই যে এগুলোর কয় মাস চলছে? এগুলার বয়সও 2 মাস, একই দিনে এগুলা বাচ্চা প্রসব করছে। তো মোটামুটি 3 ভাগের 1 ভাগ। 1 ভাগ। ওইটা মনে হয় তাই হবে। কোনটা? ওইটা যদি আমি ওজন করলে মনে হয় তাই হবে যে 3 ভাগের 1 ভাগ। 1 ভাগই তাই হবে। হ্যাঁ। ওইটা কতদিন চলছে? ওটার বয়স এটা 3 মাস পড়ছে আর কি। 3 মাস। তো ওটা মোটামুটি একটু সাইজ আছে। ওটা কি একটাই দিচ্ছে না, ওটা 2টা? এটার সাথে আরেকটা ছিল, ওটা মারা গেছে। আচ্ছা আচ্ছা, এখন একটাই আছে। এটা তো ক্রসবিটের, সবই ক্রসবিট। এটা খাসির বাচ্চা। শিয়াম ভাই, আমি দেখছি আপনার কিছু জায়গায় একটা জিনিস ঝুলে দিয়ে রাখছেন, এই যে এইটা কি জিনিস? ওটা হলো পেপ্রিক্স বলে, ওটা হলো ছাগলের রুচি বৃদ্ধির জন্য ব্যবহার করে। আচ্ছা আচ্ছা, এটা কি সারা বছর এইভাবে থাকে? হ্যাঁ, সারা বছর। ওটা একটা পাথর কিনলে প্রায় 1 বছরের কাছাকাছি চলে যায়। 1 বছর চলে যাচ্ছে? হ্যাঁ। এটা কি পাথর জাতীয়? পাথর মানে ওটা কিছু মিক্স করে লবণ জাতীয় দ্রব্য দিয়ে তৈরি করা হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা শক্ত পাথরের মতো? শক্ত পাথরের মতো। আচ্ছা আচ্ছা, যাই হোক, মোটামুটি রুচির জন্য এটা ব্যবহার করে? হ্যাঁ, রুচির জন্য এটা ব্যবহার করে। আপনি তো ছাগলগুলোকে বেশি করে ঝাপাচ্ছেন? হ্যাঁ, প্রতি সপ্তাহে 1 দিন আমি গোসল করাচ্ছি ছাগলগুলোকে। দেখি মোটর দিয়ে? হ্যাঁ, মোটরের পাইপ দিয়ে গোসল করাচ্ছি। এটা কি এখানেই নাকি আপনার বাড়ি নিয়ে যাচ্ছেন? না, ভিতরে নিয়ে যাই। আর ভিতরে?
হ্যাঁ মোটর দিয়ে গোসল করা দিচ্ছেন সপ্তাহে একদিন? সপ্তাহে একদিন। দৈনিক তো আর দিচ্ছেন না? দৈনিক না, দৈনিক ছাগলের অতিরিক্ত গোসল করাইলে কি ঠান্ডা লেগে যাবে, আর ঠান্ডা লাগলে ছাগল সুস্থ হয় না আর কি। রাইট। আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে ছাগল পালন উপযোগী একটি খামার আসলে কিরকম হওয়া উচিত আপনি মনে করেন? আমার কাছে মনে হয় নিরিবিলি জায়গা বা অতিরিক্ত রোদ জানে না থাকে, গাছের নিচু জায়গা হলে ছায়াযুক্ত একটি ছায়াযুক্ত জায়গা। হ্যাঁ। অতিরিক্ত রোদ লাগলে ছাগলের সর্দি হবে, জ্বর হবে, রোগে আক্রান্ত হয়ে যাবে ঠান্ডাজনিত রোগ। যার জন্য একটু ঠান্ডা জায়গা যেখানে আলো বাতাসও পর্যাপ্ত, আলো বাতাস পাবে এরকম একটি জায়গা, একটি ঘর, সেই ঘরের মাচাল কি করা আপনার অনিবার্য করতে হবে? হ্যাঁ, ছাগল যদি মাটিতে থাকে, মাটি থেকে যদি প্রস্রাব পায়খানা করে ওটার থেকে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। আচ্ছা। ওটা ছাগলের নাকে মুখে গেলে চোখ দিয়ে ময়লা জনিত বাড়ায়, তারপরে চোখ কাটরায়, যেটা চোখ কাতরায়। হ্যাঁ, আর ছাগলগুলা ওই টাইমে ওই মাটি ভেজা থাকলে ঠান্ডা লাগে, আর ঠান্ডা লাগে। রাইট, ঠান্ডা লেগে গলাটা ফুলে যায়। হ্যাঁ, আমি এখানে দেখছি যে ইট পেরে দিয়েছেন, এপাশে আপনার কাঠ দিয়ে একটা মাচা করে দিয়েছেন, এখানে তো সারাদিন থাকছে? হ্যাঁ, সারাদিন এখানেই থাকছে। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার এখানে এই জায়গার যে পরিবেশটা দেখছি একটু উঁচু নিচু জায়গাটা, মানে একটু উঁচু নিচু জায়গা থাকতে ওরা পছন্দ করছে। হ্যাঁ, উঁচু নিচু জায়গা, আর উঁচু নিচু জায়গা রাখার কারণ ছাগল প্রস্রাব পায়খানা করে ওইটা যদি পরিষ্কার করে দেওয়া হয়, উপরের জায়গায় যায় ওরা শুয়ে থাকছে, আবার নিচে যদি পরিষ্কার করা হয় নিচে এসে ওরা দাঁড়িয়ে খাওয়া দাওয়া করছে। যেমন এই জায়গায় প্রস্রাব করছে আর ওখানে যায় কিন্তু আছে, উঁচু জায়গা আছে। হ্যাঁ, এখানে প্রস্রাব করে উপরে যা ঘুরছে, যেখানে ছাগল সব সময় ভেজা স্যাঁতস্যাঁতে জায়গায় থাকে না আর কি, থাকে না, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে পছন্দ করে। এখন আপনার মা ছাগল কত? 6টি আছে। 6টি রানিং, তার মধ্যে বাচ্চা থেকে আমরা বাচ্চা উৎপাদন করছি আর কি। আচ্ছা, এখন মোটামুটি রিসেন্ট বাচ্চা দিয়েছে কয়টি? এখন বাচ্চা দিছে প্রায় 6টাই বাচ্চা দিছে। মাত্র একটা বাচ্চা দিয়েছে? মাত্র 5-6 মিনিট আগে একটা বাচ্চা দিছে। 8টা-9টা বাচ্চা আমি এর মধ্যে পেয়েছি আর কি, এই 1 মাসে, এই 2 মাসের মধ্যে। 2 মাসের মধ্যে। এখন মোটামুটি কনসিভ করা, বেশি গর্ভধারণ করা কয়টা আছে? গর্ভধারণ করা 2টা আছে। 2টা প্রায় 2 থেকে 2.5 মাস, আবার একটু প্লাস হইতে পারে, ওটা তো করা নাই একটু। শ্যাম ভাই, কেউ যদি আপনার মতো এরকম ছাগল পালন করতে চায় সেক্ষেত্রে তাকে কি পরামর্শ দেবেন? পরামর্শ, আমি যদি ক্লাসে স্কুলের টিফিনের টাকা বাঁচিয়ে যদি একটা ছাগলের খামার গড়ে তুলতে পারি, তাহলে আপনারা কেন বেকার বসে থাকবেন? আপনারাও 1-2টা ভেড়া ছাগল দিয়ে খামার করে বেকারত্ব দূর করতে পারেন। আচ্ছা, সেই ক্ষেত্রে মোটামুটি এই ছাগলের খামার করতে গেলে এমন কোনো বিষয় আছে কি যেটা না জানলে সে পালন করতে পারবে না, এরকম কোনো বিষয় কি আছে? আসলে ওটা বিষয় না, যদি 1-2টা ছাগল দিয়ে প্রথমে শুরু করেন, আস্তে আস্তে শিখতে পারবেন, আর আস্তে শিখে যাবে। সেই ক্ষেত্রে মোটামুটি আহামরি এখানে কঠিন কিছুই নেই, আসলে করতে গেলেই শেখা হয়ে যাবে। হ্যাঁ, করতেই শিখতে পারবে। আর আরেকটা বিষয়, যারা মোটামুটি অভিজ্ঞতা সম্পন্ন খামারি যারা এবং প্রান্তিক পর্যায়ে অনেকেই আছেন যারা দীর্ঘদিন হলো ছাগল পালন করেন কিন্তু, এবং তাদের ছাগলগুলো আমি দেখেছি কিন্তু মাটিতেই থাকছে। আমি গ্রাম অঞ্চলের ম্যাক্সিমাম বাড়িতে আমি দেখেছি ছাগল 5, 7, 8, 10টা তাদের কিন্তু মাটিতেই থাকছে, এবং তাদের ছাগলে কিন্তু আহামরি রোগ ব্যাধিও কিন্তু নেই। হ্যাঁ, ওটা সেই ক্ষেত্রে আমার মনে হয় ওরা কিন্তু অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, ওটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। হ্যাঁ, তারপরে ঘুরে কাঁচা ঘাস খাচ্ছে, ওরা প্রোটিন জাতীয় খাদ্য অতিরিক্ত খাওয়ার কারণে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। এবং তাদের কাছ থেকে হয়তো পরামর্শ নিল কিভাবে পালন করবে, আমার মনে হয় তাদের সাথে পরামর্শ নিলে আরো ভালো হয়। শ্যাম ভাই, আবদ্ধ অবস্থায় যে পালন করছেন তাতে কি ছাগলের কোনো সমস্যা হচ্ছে? না, আমার ছাগলের পর্যন্ত কোনো জটিল কোনো সমস্যা হয়নি, স্বাভাবিক আছে, ভালো আছে। হ্যাঁ, ভালো আছে। ঠিক আছে শ্যাম ভাই, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শ্যাম ভাইয়ের ছাগলের খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।